পদ্মা সেতু দিয়ে সম্পন্ন হলো ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ট্রেনের পরীক্ষামূলক যাত্রা। এই রেল সংযোগ পুরো দক্ষিণ পশ্চিমাঞ্চলকে শুধু যুক্তই করবে না, অর্থনৈতিক দিক থেকেও খুলে দেবে সম্ভাবনার দুয়ার। হাবিবুর রহমানের ক্যামেরায় আনোয়ার হোসেনের রিপোর্ট। যুক্তরাষ্ট্রের এই ইঞ্জিনে যুক্ত হয়ে চায়না থেকে আমদানি করা 7 বগির এই ট্রেনটি ভোর থেকেই অপেক্ষা করছিল কমলাপুর রেল স্টেশনে। সকাল 10টা 5 মিনিটে ফরিদপুরের ভাঙ্গার উদ্দেশ্যে শুরু হয় তার যাত্রা। এই পথে ঘন্টায় 120 কিলোমিটার গতিতে ট্রেন চলার কথা রয়েছে। তবে পরীক্ষামূলক যাত্রায় গতি কম থাকবে তা আগেই জানিয়েছিল ট্রেন চালক। ঢাকা গেন্ডারিয়া 20 কিলো, গেন্ডারিয়া কেরানীগঞ্জ 40 কিলো, কেরানীগঞ্জ মাওয়া 50 কিলো, আর মাওয়া ভাঙা 60 কিলো। 82 কিলোমিটারের এই পথে ভ্রমণ করেন রেলমন্ত্রী, স্থানীয় সংসদ সদস্য, মন্ত্রণালয়ের কর্মকর্তা আর গণমাধ্যম কর্মীরা। পদ্মা রেল সংযোগ প্রকল্পের নির্মাণ পরামর্শক হিসেবে কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। পরীক্ষামূলক ভ্রমণে এই ঊর্ধ্বতন কর্মকর্তা জানালেন কোন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে নির্মাণ করা হয়েছে এই রেলপথ। ঢাকা থেকে বের হয়ে গ্যান্ডারিয়া এই সাইডগুলো, এখানে অনেকগুলো লেভেল ক্রসিং আছে, এটা একটা চ্যালেঞ্জ। পদ্মার এই পারেও কিছু চ্যালেঞ্জ আছে, যার জন্য এই চ্যালেঞ্জগুলো দেখবেন আমরা অলমোস্ট 17-16 কিলোমিটার ভায়াডাক্টের মাধ্যমে নিতে হয়েছে। চাষবাস যোগ্য যে ভূমি, এই ভূমিটা যাতে ক্ষতিগ্রস্ত কম হয় যার জন্য এলিভেটেড করে এটাকে নেওয়া হয়েছে। সো এই পার্টটাও আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল ডিসিশন নেওয়া। এই প্রকল্প কিভাবে অভ্যন্তরীণ ও পাশের দেশের সাথে ব্যবসা বাণিজ্য ও যাত্রী পরিবহনে গতি আনবে সে সম্পর্কে বলেন রেলমন্ত্রী। বড় ধরনের অর্জন এই জন্য যে আমরা মংলা পোর্টের সঙ্গে আগে ঢাকার যে দূরত্ব ছিল, সেই দূরত্বটা এই দিক দিয়ে কমে আসছে অর্ধেকের কম। কলকাতার সঙ্গে আমাদের দূরত্ব বর্তমানে যেভাবে চলে, এই পথটা চালু হলে অর্ধেকে নেমে আসবে। প্রায় 212 কিলোমিটার কমে আসতেছে, প্রায় 4 ঘন্টা আমাদের সময় কমে আসবে। ফলে আমরা 5 কি 6 ঘন্টার মধ্যে আমরা কলকাতা যেতে পারবো। পায়রা বন্দরের সঙ্গে যুক্ত হবে, আর এই যে সময় এবং দুটোই কমে আসতেছে। আগামী মাসের 10ই অক্টোবর প্রধানমন্ত্রী ঢাকা-ভাঙ্গা ট্রেন চলাচল উদ্বোধন করবেন। এক্সিস্টিং যে ট্রেনগুলো আপনার খুলনা থেকে বঙ্গবন্ধু যমুনা সেতু হয়ে ঢাকা যায়, এর মাঝখান থেকেও দু একটা ট্রেন, যেমন বেনাপোল এক্সপ্রেস বা চিত্রা, সুবর্ণ, সুন্দরবন এক্সপ্রেস, এই সমস্ত ট্রেনের দু একটা আমরা এই পোলাদাহ দিয়ে কুষ্টিয়া হয়ে ফরিদপুর হয়ে ভাঙ্গা দিয়ে ঢাকা নিয়ে আসবো, এবং এই সেকশনের জন্য ডেডিকেটেড নতুন ট্রেনও থাকবে। ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত আমরা একটা লোকাল ট্রেন চালানোর পরিকল্পনা করছি, ভাঙ্গা বা ফরিদপুর পর্যন্ত। কর্মকর্তাদের মুখে প্রকল্পের নানা বিষয় শুনতে শুনতে 11:30 নাগাদ পদ্মা সেতু পাড়ি দেওয়া শুরু করে ট্রেনটি। দক্ষিণ পশ্চিমাঞ্চলকে সহজে রেলপথের মাধ্যমে ঢাকার সাথে যুক্ত করা এবং এই অঞ্চলের অর্থনৈতিক ভিত মজবুত করতে সরকার নিয়েছে এই পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প। এই প্রকল্পে গত এপ্রিল মাসে ফরিদপুরের ভাঙ্গা থেকে মাওয়া পর্যন্ত পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়। আর আজ ঢাকার কমলাপুর থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত প্রায় 82 কিলোমিটার এই অংশে পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হলো। 5 মিনিটে সেতু পাড়ি দিয়ে ভাঙ্গা স্টেশনে পৌঁছাতে বেলা প্রায় 12:15। সেখানে বেলুন ও আতশবাজি পুড়িয়ে উদযাপন হয় স্বপ্নের এই যাত্রা। পরে সাংবাদিকদের ব্রিফ করেন রেলমন্ত্রী। ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত অংশটি উদ্বোধনের জন্য ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। আগামী বছর নির্ধারিত সময়ের মধ্যে এই ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত বাকি এই প্রকল্পের অংশটিও আমরা যথাসময়ে আমরা উদ্বোধন করতে পারব। মাওয়া থেকে আমাদের ভাঙ্গা পর্যন্ত এই অংশটি 96.50% এই কাজ হয়েছে। ঢাকা থেকে মাওয়া অংশ 80%, ভাঙ্গা থেকে যশোর সেকশনে 78% কাজ হয়েছে। প্রায় 39,247 কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পে ঢাকা থেকে যশোর পর্যন্ত 172 কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ করা হচ্ছে। ঠিকাদার চায়না রেলওয়ে ইঞ্জিনিয়ারিং গ্রুপ। আগামী বছর জুনে যশোর পর্যন্ত রেল চালুর লক্ষ্য ঠিক করা হয়েছে। ঢাকা থেকে ভাঙ্গা 10টি স্টেশনের মধ্যে প্রথম দিকে মাওয়া, জাজিরা ও শিবচর এই স্টেশনে ট্রেন থামবে। পরে পর্যায়ক্রমে সব স্টেশনেই
বিরতি নেবে ট্রেন। আনোয়ার হোসেন, মাছরাঙা সংবাদ, ভাঙা, ফরিদপুর।